আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। হো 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 হো, দেখো বন্ধুরা, ওয়াও, হো হো হো, দেখো বন্ধুরা, এখানে রয়েছে অনেকগুলো গান। হো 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 হো, দেখো এখানে হচ্ছে অনেকগুলো গান, কত সুন্দর করে সাজানো রয়েছে গাইস। আর এই সবগুলোকে আমরা এখন ইন্ট্রোডিউস করে দেখাবো। হো হো হো, দেখো প্রথমে রয়েছে একটি সফট গান, খুব চমৎকার কালারফুল একটি সফট গান রয়েছে। হো হো, দেখো ওয়াসাম কালারফুল একটি শর্ট গান, সফট, ওয়াও, হেভি পাওয়ারফুল গান। এবং এরপর রয়েছে একটি বল গান, দেখো খুব চমৎকার রয়েছে একটি বল গান, দু কালার সাথে রয়েছে মিশ্রণ করে, দেখো খুব চমৎকার, ওয়াও, দেখো গাইস হেভি পাওয়ারফুল একটি গান। হো হো, দেখো এরপর রয়েছে আর একটি খুব চমৎকার একটি সুন্দর গান, দেখো দেখতে খুব চমৎকার, ওয়াও, হো হো, দেখো গাইস হেভি পাওয়ারফুলি, ওয়াও, হো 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 গাইস, দেখো এরপর রয়েছে আরও একটি সুন্দর চমৎকার কালারফুলি গান, দেখতে খুব চমৎকার এবং অসম রয়েছে, দেখো, ওয়াও, হো হো হো, ওয়াও, এরপর হচ্ছে আরও একটি চমৎকার গান, ওয়াও, হো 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 হো, দেখো বন্ধুরা খুব চমৎকার এবং অসাম গান গাইস। হো হো, ওয়াও, দেখো এরপর হচ্ছে আর একটি চমৎকার ভিনটেইন বল গান, দেখো খুব চমৎকার ভিনটেইন বল গান। হো, এরপর হচ্ছে আরও একটি শর্ট গান, দেখো বন্ধুরা খুব চমৎকার এবং অসাম শর্ট গান। হো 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 হো, দেখো নাইস গান, ওয়াও, ওয়াও, হো হো, ওয়াও, হেভি পাওয়ারফুলি, দেখো, ওয়াও, হো হো, ওয়াও, দেখো বন্ধুরা এরপর হচ্ছে আরো একটি চমৎকার গান। হো হো হো, আসসালামু আলাইকুম।